কি করবে? প্রধানমন্ত্রীর দৌড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। আমরা চাইবই তো, আমাদের নেত্রী, আমাদের সিএম একজন বাঙালি যে হয়নি কখনো, তো আমরা তো চাইবো সেটা। মানে পরের স্টেপ অন্য কথা, কিন্তু চাওয়ার জায়গায় স্বপ্ন দেখাতে অসুবিধা নেই। মল্লিকার্জুন খাগড়ে বলেছেন কংগ্রেস প্রধানমন্ত্রীর দৌড়ে নেই, নেই তাহলে বিকল্প মুখ কাকে দেখছেন? তাহলে মমতা ব্যানার্জি। Please like and subscribe our channel to stay updated.